আমাদের বাসার বারান্দাটা খুবই ছোট। একপাশে আমি আমার পছন্দের সব গাছ দিয়ে সাজিয়েছি, আর দরজার পেছনে ছোট্ট একটু অংশ ছিল যেখানে কিছু সবজি লাগিয়েছি। দেখতে দেখতে বরবটি গাছে বরবটি চলে এসেছে। প্রথম দিকে দেখে মনে হচ্ছিল খুবই ছোট ছোট হবে বা ভালোভাবে হবে না। এত অল্প মাটিতে সাধারণত টবে কখনো সবজি হয় কি না এটা আমার খুব একটা জানা ছিল না। যত দিন যাচ্ছে তত যেন ইষ্টপুষ্ট হয়ে উঠছে, দেখতে বেশ ভালোই লাগে। আজ ঈদের তৃতীয় কি চতুর্থ দিন এমনই হবে। ঈদে কি কি করেছি, ঈদটা আমার কিভাবে কাটিয়েছি সেটার একটা লম্বা গল্প তোমাদের সাথে বলবো। তার জন্য একটু সময়ের প্রয়োজন। ভাবছি এই দীর্ঘ কয়েকদিনে প্রচুর মাংস খাওয়া হয়েছে। মুখের স্বাদ কিছুটা পরিবর্তন করার জন্য আরও কিছু তৈরি করে খাওয়া যায় কিনা। রান্না করা ছিল মাংস, তাতে পেঁয়াজ মরিচ কুচি আর আলু কুচি করে দিয়ে একটা পুর বানিয়ে নিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে মচমচে কিছু খেতে অসাধারণ লাগবে। সেই সাথে ঈদের উপলক্ষকে কেন্দ্র রেখে মাংস পুলি বানিয়ে খাওয়া যেতেই পারে। মাংস পুলি বানানোর একটা গোপন টিপস তোমাদের দিয়ে দিই। চালের আটার পরিমাণটা একটু বেশি দেবে, এর সাথে ময়দা মিশিয়ে দেবে। গরম পানিতে হালকা লবণ দিয়ে যখন একটা ডো তৈরি করা হবে, এই ডোটা দীর্ঘ সময় মচমচে থাকে এবং বানাতে গেলেও খুব সহজ হয়। শুধুমাত্র চালের আটা দিয়ে বানাতে গেলে একটু ঝামেলা পোহাতে হয়। সেক্ষেত্রে যদি দুটো মিক্সড করে দেওয়া যায়, ডোটা খুবই সুন্দর এবং নরম হয় এবং রুটি বানাতেও খুব বেগ পোহাতে হয় না। আমি হঠাৎ এরকম খাবার বানাই বিধায় আমার কাছে অনেক সরঞ্জামই থাকে না, তাই হাত দিয়ে যেভাবে সহজে করা যায়, খুব একটা দেখতে ভালো হচ্ছে কিনা জানি না, সেটা তোমরা জানো এবং আমাকে জানাবে। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা, খুব সহজ সুন্দর টিপস পেতে হলে অবশ্যই লীলাবতী সংসারের সাথেই থাকতে হবে আর বেশি বেশি শেয়ার করতে হবে। তোমাদের ভালোবাসা, তোমাদের শেয়ার এবং তোমাদের সাপোর্টই হচ্ছে সব কিছু। তেলে ভেজে নিয়ে এলাম, খুব মচমচে করে না, একদম মিডিয়াম আঁচে লাল লাল করে একটু ভেজে নিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। বারান্দার গাছগুলো আমার একদম ভিজে চুপচুপ করছে, ওদেরও ঠিকঠাক যত্ন নিতে পারছি না। বৃষ্টির যখন ঝাপটা হাওয়া আসে তখন প্রচণ্ড পানি আসে। সব কিছু শেষ, এখন হচ্ছে পরিবেশন করার পালা। বাইরে প্রচণ্ড মেঘের গর্জন হচ্ছে। এখানে বসে বসে আনন্দে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সব কিছু ট্রাই করছি। এই শুয়ে থাকা, বসে থাকা এবং মজাদার খাবার ছাড়া আপাতত কোনো কাজ নেই। ঈদের আমেজ যেভাবেই কাটছে। সবাই অনেক ভালো থেকো, লীলাবতী সংসারের পাশে থেকে আমাদের জন্য দোয়া রেখো এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না।